আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমার ভিউয়ার্সরা সবাই ভালো আছে, কারণ ঈদের আগে অনেকে গৃহিণীরা আছে যারা নাকি একটু টার্গেট করে যে আমি তো শপিং করব, তার পাশাপাশি আমার ঘরের প্রয়োজনীয় আরেকটা জিনিস ফ্রিজও কিনবো, কারণ একটা ফ্রিজ হয়ে যায় যে 10 বছর ব্যবহার করে ফেলছি, আবার নতুন কিছু দরকার। এখন ভীষণের যে টেকনোলজি অনেক আপডেট হয়ে গেছে, তার ভিতরে গ্রাফিক্সও অনেক চেঞ্জ আসছে ভাইয়া। জি জি। এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনি একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এবং প্রত্যেকটা গ্রাফিক্স দেখলে মাথা নষ্ট করা থাকবে, ঠিক আছে? কারণ আপনার আর অফারও কিন্তু থাকবেন, মাথা নষ্ট করা অফার থাকবে, ঠিক আছে? মাথা নষ্ট করা অফার, মানে প্রাইস ডিসকাউন্ট অফার। প্রত্যেকটা ফ্রিজে একদম রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? আর এই সবটা কিন্তু ট্রাস্টেড সব ভীষণ একটা অফিশিয়াল শোরুম, ঠিক আছে? 100% একদম অফিশিয়াল শোরুম। আপনার পছন্দ মতো বাছাই করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, আপনারা দেখেন ক্রয় করতে পারবেন। আমি কত দূরে চলে আসছি, তার মানে কত বড় একটা শোরুম, যেটার একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত সব কিন্তু হচ্ছে ফ্রিজ দেওয়া আছে। মানে কয়টা মডেল এখানে রাখা আছে আমার আসলে গুণে শেষ করা যাবে না। আসাদ ভাই, আপনাকে বলি, যদি শুধু আপনি ফ্রিজই না, আপনি যদি ফ্রিজে আশেপাশে মানে পাশাপাশি যদি আপনি টিভি নিতে চান, ওয়াশিং মেশিন নিতে চান, গরমের বন্ধু এসি নিতে চান, দেখেন আপনি সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি যদি আপনি এই যে রমজান মাসে যারা আছেন জুস বানায় খাইতে চান, যে ভাই আমার একটা ব্লেন্ডার দরকার, তাদের জন্য একটা চমৎকার কিন্তু ব্লেন্ডার আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনি নিতে পারবেন। যে আছে আপনি এক গ্লাস জুসে কিন্তু আপনার পুরো শরীরটাকে শীতল করে দিবে, একদম ঠান্ডা, মানে একদম ক্লান্তি দূর করে দিবে 100%। কারণ হচ্ছে কি, মানে এটা এমন একটা শোরুম এক্সক্লুসিভ, যেটা হচ্ছে অ্যাওয়ার্ড পাওয়া। 2 নাম্বার হচ্ছে প্রতিবারে কিন্তু নাম্বার 1 হয়। আর দ্বিতীয় হচ্ছে যে এখানে আসলে শুধুমাত্র আপনি যে শুধু টিভি পাচ্ছেন বা ফ্রিজ পাচ্ছেন তা না, কিন্তু বিশনের যত অ্যাকসেসরিজ আছে সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনার বিশনের যতগুলা মডেল আছে, যতগুলা প্রোডাক্ট আছে ইলেকট্রনিক্স আইটেমের ভিতরে, সবগুলা প্রোডাক্ট কিন্তু হোলসেল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই সপ্তাহে থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এমন কিছু লোক আছে আপনার না জেনে কমেন্ট করে যে ভাই আপনার পুরান ফ্রিজ এই সেই। ভাই আপনি যদি কেউ এসে দেখাইতে পারেন এই শোরুমে পুরান ফ্রিজ সেল করা হয়, তাকে আমরা 5 লক্ষ টাকা গিফট করব। ভাই আমি তো বলতে লইছিলাম যে 1 লক্ষ টাকা, আর আপনি বলতেছেন 5 লক্ষ টাকা। কিছু লোক আছে বুঝেন নাই, এত মনে খালি খুব মনে করেন মানুষ কিভাবে ধরে রাখবে, যদি কেউ একটু উপরে উঠতে চায় তাকে পা ধরে কিভাবে টেনে নামা যায়, এরকম কিন্তু অনেকেই থাকে খাপ পেতে। তো এগুলোর থেকে আপনি দূরে থাকবেন, এরকম বাজে লোক থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, বিরত থাকবেন। আপনারা অবশ্যই আপনার শোরুমে এসে বাস করবেন, আপনার প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এসে দেখে বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা ব্র্যান্ড নিউ, আপনি যদি দেখেন একদম প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এমনকি ভীষণ একটা অফিসিয়াল শোরুম, আপনার একদম হোলসেল প্রাইস এই শোরুম থেকে সেল করা হয়, এই জন্য আমরা রিজনেবল প্রাইসে দিতে পারি আপনাদেরকে, ঠিক আছে? আমরা কিন্তু শোরুমে হোলসেল প্রাইসে মাল দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনারা একটা নিলেও আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। এই জন্য তা না যে আমরা আপনাকে পুরানো ফ্রিজ খারাপ ফ্রিজ দিচ্ছি, এরকম না, ঠিক আছে? অবশ্যই আপনি আমাদের ফ্রিজের শোরুমে আসেন, আপনাদেরকে দাওয়াত করলে ইনশাআল্লাহ আপনার ফ্রিজে শোরুমে এসে দেখবেন, ফ্রিজ দেখবেন, দেখে পরে আপনি পারচেজ করবেন, সমস্যা নাই। আপনি অর্ডার করেন, আপনি এসে দেখে নেন, সমস্যা শুধু আগে দেখে যান, তারপরে আপনি হচ্ছে প্ল্যান করেন যে আসলে আপনি এখন এই শোরুম থেকে নেবেন না কোথা থেকে নেবেন। যেহেতু ভীষণের একটা এক্সক্লুসিভ শোরুম, আপনি এখানে কিন্তু 2 নাম্বারই হওয়ার কোনো চান্স নাই। জি। আর ভাই আমরা হচ্ছে প্রোডাক্টে যাব, তার আগে হচ্ছে আপনি শোরুমের ডিটেইলসটা একটু বলে দেন। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড় থেকে হারমোলা ফ্লাইওভার থেকে ঠিক উল্টা পাশে, অথবা প্রধানমন্ত্রী উপহার 16 বিঘা খেলার মাঠে ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। আর যদি কেউ আসতে চিনতে ভুল হয়, সেক্ষেত্রে আপনি কালসি বাস স্ট্যান্ড নেমে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আছে অর্ডার করতে চাচ্ছেন, তারা স্ক্রিন নাম্বারে ফোন করে আপনার হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, ফোন করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশন মধ্যে ডেলিভারি দিতে পারবেন, ঢাকা আসবেন, আপনি এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আমরা প্রত্যেকটা ফ্রিজ দেখা পাওয়ার কথা না পারে, আমরা প্রত্যেকটা ফ্রিজ এটা কিন্তু আপনার বাংলাদেশের পপুলার ব্র্যান্ড সুনামধন্য কোম্পানি, বাংলাদেশে একটা বিশাল একটা বড় গ্রুপ, প্রাণ আরাফেল গ্রুপ, ঠিক আছে? আপনি জানেন আরাফেল কোম্পানি কিন্তু ভীষণ ব্র্যান্ড, ঠিক আছে? বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি আরাফেল কোম্পানি ভীষণ। তো দেখেন আমরা এই ফ্রিজটা দেখাচ্ছি। প্রথমে আমরা হচ্ছে কত লিটার এটা দেখবো। ভাই দেখেন লুকটা দেখেন, এটা ও লুকটা তো ভাই সেই একদম ব্ল্যাক এর ভিতরে কত সুন্দর একটা ফুলদানি, এটার ভিতরে হচ্ছে ফুলগুলো, ফ্লাওয়ারগুলো কত সুন্দর করে রাখা আছে। আপনি টপটা দেখেন, টপের ভিতরে যে ফুল গাছটা দেখেন, অসাধারণ লাগতেছে। ব্ল্যাক এর ভিতরে ফুলটা কিন্তু খুবই ফুটে উঠছে। আপনি জাস্ট হচ্ছে ফ্রিজ কিনবেন তো আছে, তার সাথে যদি এরকম একটা ওয়ালপেপার কিনতে চান, দেখবেন যে আপনার 4-5 টাকা লেগে গেছে। আপনার এই লুকটা দেখেন, আপনার লুকটা আপনি যদি আপনি ঘরে যদি ফ্রিজটা নেন, আপনি আসলে এটা কেউ মানে দেখে মনে করবেন যে ফ্রিজ, মানে আপনার ঘরে একটা ফুলের টপের মতো মনে হবে যে আপনি এক জায়গায় রাখছেন, আপনার সৌন্দর্যটাই মানে বেড়ে যাবে। মানে রুমের যে একটা থাকে যে আপনার নজর করার যে থাকে, এটা কিন্তু ডেকোরেশনটা চেঞ্জ হবে। তো চমৎকার এই ফ্রিজটা, এটা 180 লিটার আর কি, এটা মডেল 180, আর নেট ভলিউম 180, ঠিক আছে? আর গ্রুজ ভলিউম 202 লিটার। গ্রুজ ভলিউম হচ্ছে 202 লিটার। দেখেন এটা পুরো 50-50 একটা ফ্রিজ, দেখছেন? এটা যে গ্রাফিক্সটা খুবই চমৎকার, অসাধারণ। আর প্রত্যেকটা ফ্রিজ 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ফ্রিজ, 10 বছর গ্যারান্টি থাকবে। আর 600 গ্যাস এনার্জি সেভিং এবং 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে? প্রত্যেকটা ফ্রিজই কিন্তু অসাধারণ ফিচারগুলো পেয়ে যাবেন। এমনকি আর প্রত্যেকটা ফ্রিজ 100% কপার কন্ডেন্সার, 100% কপার কন্ডেন্সার, 5 স্টার এনার্জি রেটিং, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা। আপনি একটু ভিতর অংশটি দেখাই,
এই দেখেন উপরেটা ডিপ অংশ, 50-50 একদম ভিটি দেখেন, এটা উপরেটা ডিপ অংশ অনেক জায়গা দেখেন, আপনার গভীর কিন্তু এমনকি চওড়া কিন্তু ওর পাশে অনেক জায়গা থাকবে। আচ্ছা হ্যাঁ, তো চমৎকার ফ্রিজটার কিন্তু আপনার লক সিস্টেম দেওয়া, দেখছেন খুবই চমৎকার লক আছে। আচ্ছা, বাচ্চাদের সেফটির জন্য কিন্তু হচ্ছে লক সিস্টেম দেওয়া আছে। অনেক বাচ্চারা আছে না ঠান্ডা পানি খায় অথবা মাথা ডুবে রাখে, গরমের সময় আসতে করে কি ঠান্ডা দিয়ে রাখে, মানে যাচ্ছে আপনার ঠান্ডাটা উপভোগ করে, ঠিক আছে। তো এই ফ্রিজটা আপনি নিতে পারবেন রিজনেবল প্রাইসে, আমাদের কাছে হোলসেল প্রাইস পাইকারি দামে নিতে পারবেন। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ডিম ট্রে আইস ট্রে সবকিছু দেওয়া থাকবে, ঠিক আছে। এবং কি আপনার দেখেন আপনার গ্যারান্টি কার্ড খুচুনি সবকিছু দেওয়া আছে। এই ফ্রিজটা আপনি আমাদের কোম্পানির মার্কেট প্রাইস 35,600 টাকা। 35,600 টাকা হচ্ছে মার্কেট প্রাইস। হ্যাঁ, মার্কেট প্রাইস। আর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এই যে বললাম না ভাই লক সিস্টেম কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা ফ্রিজে লক সিস্টেম দেওয়া থাকবে, এমনকি লকের দুইটা চাবিও দেওয়া থাকবে। কারণ লকটা দেওয়া আছে এই কারণে, যেমন অনেক বাচ্চারা আছে যে বললাম না যে ভাই বাচ্চারা দুষ্টামি করে পানি খায় অথবা মাথা ডুবে রাখে, নিউমোনিয়া হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য কিন্তু আমাদের কোম্পানি লক সিস্টেম করে দিয়েছে, যেমন চাইলে বাচ্চারা খুলতে পারবে না ফ্রিজগুলো, ঠিক আছে। তো এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 35,600 টাকা ভাই। হ্যাঁ, 35,600 টাকা। আমরা হোলসেল প্রাইসে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 28,500 টাকা। 28,500 টাকা, যেটা প্রাইস ছিল মূলত 35,600 টাকা। হ্যাঁ, মাত্র 28,500 টাকা আমাদের কাছে নিতে পারবেন আপনারা। 7 থেকে 8,000 টাকার মতো আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। জি ওকে, এরপর চলে দেখেন 185 লিটার মিরর, 185 লিটার, এটা কিন্তু মিরর। জি, খুবই চমৎকার লুকটা দেখেন। মানে আপনার একটা ফ্রিজে কিন্তু দুইটা কাজ হয়ে যাচ্ছে। পার্পল কালার ফ্রিজ আছে একদম, দেখেন আপনি পুরো মানে যে আপনার যদি এই ফ্রিজ থাকে আপনার আসলে ঘরে ড্রেসিং টেবিল না থাকলেও চলবে, মানে ড্রেসিং টেবিলের কাজটা কিন্তু ফ্রিজই হয়ে যাচ্ছে। মানে আসলে বলতে গেলে কি, ফ্রিজ তো আসলে লেডিসরাই বা হচ্ছে বাসার গৃহিণীরা বা মায়েরা বোনরা ব্যবহার করে, তাদের হচ্ছে একসাথে দুইটা কাজ হয়েছে, মানে ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাচ্ছে প্লাস ফ্রিজের কাজ হয়ে যাচ্ছে। এটা প্রত্যেকটা ফ্রিজ 10 বছর গ্যারান্টি থাকবে, আর 600 গ্যাস এন্ড সেভিং থাকবে, 5 স্টার এন্ড সেভিং থাকবে, এমনকি ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা থাকবে, এমনকি 100% কপার কন্ডেন্সার, ঠিক আছে। 100% কপার কন্ডেন্সার। এটা যদি আপনি ভিতর অংশটা দেখাই, এটা উপরে থাকবে নরমাল অংশ, নিচে থাকবে ডিপ অংশ, দেখেন। আচ্ছা, এটা লুকটা দেখেন, ডেকোরেশন দেখেন, খুবই চমৎকার। এখানে লাইট সিস্টেম দেওয়া আছে, পাশে কিন্তু হচ্ছে ট্রে গুলো দেওয়া আছে। হ্যাঁ, নিচে কিন্তু ডোর সিস্টেম, বক্স সিস্টেম, ডিপটা হচ্ছে ডয়ার সিস্টেম করা আছে। জি, ওকে। চমৎকার এই ফ্রিজটা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে। এটা কোম্পানি মার্কেট প্রাইস 37,600 টাকা। 37,600 টাকা। আমরা হোলসেল প্রাইস রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় চমৎকার ফ্রিজটা, 7,600 টাকা ডিসকাউন্ট। 7,600 টাকা ডিসকাউন্ট। ওকে, এরপর চলে আরেকটা ফ্রিজ দেখেন আপনার, এটা পার্পল কালারের ভিতরে 200, এটা পার্পল কালারের ভিতরে খুবই চমৎকার একটা গ্রাফিক্স, খুবই অসাধারণ। আমি বলে দিই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে। বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন, যে কোনো সার্ভিসটা বসে থাকবেন, বসে থেকে পেয়ে যাবেন, মানে হোম সার্ভিসটা পাবেন। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন, আপনি হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে কমপ্লেন করবেন, কোম্পানির লোক আপনার বাসায় যে সার্ভিসটা দিবে, 1 টাকাও লাগবে না, 10 বছর একদম ফ্রি, ঠিক আছে। ওকে, এই দেখেন এটা ভিতর অংশটা দেখা দিচ্ছি। এমনকি প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা আছে, 100% কপার কন্ডেন্সার, এবং কি আপনার 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে। নিচেরটা হচ্ছে নরমাল এবং উপরেরটা হচ্ছে ডিপ, একদম 50-50। ওকে, 50-50। ওকে, খুবই চমৎকার লুক দেখেন, অসাধারণ লুক দেওয়া আছে ফ্রিজটা। আর এটা বাইরের অংশটা দেখেন আমরা, খুবই চমৎকার গ্রাফিক্স দেওয়া। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা। 36,900 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,500 টাকা। 29,500 টাকা, যেটা প্রাইস ছিল কিন্তু 34,500 টাকা। আমাদের কাছে নিতে পারবেন আপনারা, ঠিক আছে, অসাধারণ। ঠিক আছে, এরপর দেন আরেকটা চমৎকার ফ্রিজ দেখাচ্ছি। এটা লেগে আপনার আপেল কালার, ভাই দেখেন আপেল কালারের ভিতরে, আপেল কালার দেন, খুবই চমৎকার অসাধারণ এই ফ্রিজটা। এটা কিন্তু 10 বছর গ্যারান্টি, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি, আমাকে 600 গ্যাস, 5 স্টার এনার্জি রেটিং, এমনকি দেন যদি আপনি এই জায়গায় দেখেন ভাই, আপনি 100% কভার কন্ডেন্সার, হ্যাঁ, এবারে ROSS রেজিস্ট্রেশন সার্টিফিকেট করা, সার্টিফিকেট, এবং ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এমনকি ফাস্ট ফ্রিজিং, এমনকি অ্যান্টি ব্যাকটেরিয়া মুক্ত, ঠিক আছে। অ্যান্টি ব্যাকটেরিয়া আপনার খুবই গ্যাসকেট, মানে কোনো ব্যাকটেরিয়া মুক্ত রাখবে, আপনার খাবারটা দুর্গন্ধ রাখবে, এমনকি খাবারটা সতেজ থাকবে, এমনকি নেট ভলিউম 222, গ্লুজ ভলিউম 229 লিটার, এমনকি এটা কিন্তু স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, এমনকি আপনার এটা ওয়াট থাকবে মাত্র 85 থেকে 90 ওয়াট। স্টেবিলাইজার আলাদা কেনা লাগবে না, জি, খুবই চমৎকার ফ্রিজটা। আপনার 222 লিটার লেগে নেট ভলিউম আর গ্লুজ ভলিউম 229 লিটার, চমৎকার ফ্রিজটা দেখুন, পুরো 50-50, উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। আর পাশাপাশি কিন্তু আপনাদের যতগুলো ট্রে দরকার সবগুলো পেয়ে যাবেন। আপনার ডিম থেকে শুরু করে আলাদা সাইডে যা রাখতে চান সবই রাখা যাবে, আর উপরে কিন্তু হচ্ছে আপনারা ডিপটা পেয়ে যাচ্ছেন। ওকে, তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা। 38,400 টাকা। আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,720 টাকা। 30,720 টাকা। চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখা যায় আরেকটা মিররের ভিতরে ফ্রিজ দেখেন, খুবই চমৎকার দেখেন। এর আগে একটা দেখছি, ওটা যেমন বেস্ট, এটা আরো একটা বেস্ট, একদম আপনি এটা সব সম্পূর্ণ সবকিছু দেখা যাবে। আমাকে এটা ফুলটা দেখেন, খুবই অসাধারণ। আমাকে মডেলটা দেখেন যে ভাই, যে মিরর, এটা 222 এর মিরর, ঠিক আছে, 222 মডেল মিরর। এবারে লেগে আপনি যে ইনপুট পাওয়ার 85 থেকে 90 ওয়াট, এবং কি স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, 100% কপার কন্ডেন্সার। এবারে লেগে আপনার ROSS লেগে আপনার লাইসেন্সকৃত, ঠিক আছে, সার্টিফিকেট, এবং ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করে, যেটা আপনার খাবার দুর্গন্ধ আসবে না, খাবারটা সতেজ থাকবে, এবং ফাস্ট ফ্রিজিং, দ্রুত ঠান্ডা করবে ফ্রিজ। ভাই একটা জিনিস তো বলেনই নাই, সেটা হচ্ছে যে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই, মানে সর্বোচ্চ আপনি যদি একটা, এই যে আমি যদি দেখাই, 85 থেকে 90 ওয়াট,
মানে আপনি একটা ফ্যানও থাকে 120 ওয়াট, আপনি একটা ফ্রিজে মাত্র প্রতিদিন 90 ওয়াট, তার মানে আপনি সর্বোচ্চ 120 মানে 100 টাকা, মানে সর্বোচ্চ সারা মাসে 100 টাকা বিল আসবে এই ফ্রিজটা, ঠিক আছে? তো ফ্রিজটা খুবই চমৎকার, এটা কিন্তু একদম এই ডিসেম্বল যদি থাকে আপনার ঘরে, মানে ডিসেম্বল দরকার নাই, এই ফ্রিজটা থাকলে ডিসেম্বল প্রয়োজন নাই কোনো, ঠিক আছে? আপনি ডিসেম্বল কাছে কিন্তু এই ফ্রিজের সামনে বসে করে দিতে পারবেন। ওকে, হ্যাঁ, তো এই ফ্রিজটা দেখেন খুবই চমৎকার, ভিতরে কিন্তু 50-50 পুরো, উপরে ডিপ অংশ নিচে নরমাল অংশ। আচ্ছা, নিচেরটা হচ্ছে নরমাল, এই যে সাইড ট্রে আছে, পাশাপাশি উপরে আমি যদি দেখেন আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার এই স্ট্যান্ডগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে? আপনার কিছু করতে পারবেন না, ঠিক আছে? আপনি লাতি দিন ফ্রিজ চলে যাবে কিন্তু স্ট্যান্ড ভাঙবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? খুবই শক্ত। জানেন আরাবেল বলে কথা ভাই, আরাবেল বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি, আরাবেল বাংলাদেশের পপুলার একটা ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি, ঠিক আছে? আচ্ছা, গ্রুপ অফ কোম্পানি। তো এই গ্রুপ অফ কোম্পানির এই প্রোডাক্টটা কোম্পানি মার্কেট প্রাইস 39,400 টাকা, 39,400 টাকা। আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,500 টাকা, 31,500 টাকা। 31,500 টাকায় পপুলার এই ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে? এরপর চলে যায়, দেখেন আপনারা যারা বড় ফ্রিজ নিতে যাচ্ছেন, যে ভাই আমার একটা বড় ফ্রিজ দরকার, যেটা আমাদের জয়েন্ট ফ্যামিলি অথবা বিশাল বড় ফ্যামিলি, তাদের জন্য চমৎকার একটা ফ্রিজ। দেখেন আপনারা অনেক বড় একটা ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ ব্ল্যাক কালারের ভিতরে, এইটা আপনি কিন্তু দেখেন সলিড কালার, যারা সলিড কালার পছন্দ করছেন, যে এক কালার ভিতরে আমার একটা ফ্রিজ দরকার, তাদের জন্য চমৎকার ফ্রিজটা। দেখেন এটা ভিতর অংশটা দেখাই ভাই, দেখেন আসাদ ভাই আপনার ভিতর, ওয়াও, আপনার ডিপ ক্লিনার প্রয়োজন আছে ভাই আলাদা? কোনো দরকার নাই, এই দেখেন অনেক জায়গা, এবং কি নরমাল দেখেন অনেক স্পেস, এবং কি আপনার ভেজিটেবল বক্সটা দেখেন খুবই চমৎকার, এবং কি যদি ডোরের ভিতরে দেখেন, আপনার ডোরের ভিতরে কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে, দেখেন হ্যাঁ অনেকগুলো কিন্তু পকেট আছে, আপনার নরমাল ডোরের পকেট আছে এবং ডিপের ডোরের পকেট আছে, দেন অনেক পকেট আছে, আপনি অনেক কিছু রাখতে পারেন। চাইলে আপনি যে 30 টাকা ভাই, আপনি 30 টার বেশি ডিপ রাখতে পারবেন, দেখেন অনেকগুলো কেস দেওয়া আছে, ঠিক আছে? এবং কি ড্রিমটা আপনার, এবং কি আইস ট্রে সবকিছু দেওয়া আছে, ভেজিটেবল বক্স, এবং কি প্রত্যেকটা ফ্রিজের ভিতরে গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল বুক, এবং কি আপনার লকের যে চাবি দুইটা পেয়ে যাবেন সবকিছু ভিতরে। এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 51,900 টাকা। এত বড় ফ্রিজ, তার প্রাইস হচ্ছে 51,900 ভাই, আরো তো আছে ভাই, 51,900 টাকা, তারপর ডিসকাউন্ট রাখতেছি মাত্র 41,500 টাকা। 41,500 টাকা ভাই, এত বড় ফ্রিজ দেখছেন, আমার থেকে উপরে দেখছেন ভাই কত বড় ফ্রিজ, হ্যাঁ মানে ডাবল একটা ফ্রিজ, এত বড়, মানে এত বড় একটা ফ্রিজ মাত্র প্রাইস পড়তেছে মাত্র প্রাইস হচ্ছে 41,500 টাকা, 41,500 টাকা। এটা কিন্তু আপনার কোম্পানির এটা মডেল নাম্বার 356 লিটার, মানে 356 মডেল, আর লিটার গ্লুজ ভলিউম লিটার 375 লিটার ভাই, 375 লিটার, নেট ভলিউম থাকবে 356 লিটার, ঠিক আছে? খুবই চমৎকার। আর এই এতটা বড় একটা ফ্রিজ ভাই, দেন এটা ওয়াট দেন কত, এই দেখেন 120 থেকে 125 ওয়াট, তার মানে সর্বোচ্চ আপনি যদি বিল খায় মাত্র 130 টাকা থেকে 100, মানে সর্বোচ্চ গেলে 150 টাকা, সর্বোচ্চ গেলে 150 টাকা, 150 টাকা। এত বড় একটা ফ্রিজ চিন্তা করছেন আপনার? ওকে, এমনকি প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আপনার এনার্জি সেভিং, আর 600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং 5 স্টার এনার্জি রেটিং। হ্যাঁ, বড় তো 10 বছরের গ্যারান্টি আছে, রান্না করবে, যে 10 বছরের গ্যারান্টি পাবেন। বাংলাদেশ হসপিটালে প্রত্যেকটা থানায় সার্ভিসের লোক আছে, সার্ভিসটা পেয়ে যাবেন। ওকে, এরপর আরেকটা অসাধারণ ফ্রিজ দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, 305 জিডি মডেল, ঠিক আছে? এটা কিন্তু পদ্মফুল ভাই, এটা পদ্মফুল ভাই, খুবই চমৎকার, অসাধারণ। এবং সাইডের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা লুক, মানে কন্ট্রাস্টটা দেখেন, এখানে ব্লু কালার, তার ভিতরে পদ্মফুল, এবং সাইডে হচ্ছে এতটুকু বর্ডার টাইপ আছে, এটা ব্ল্যাক কম্বিনেশন করে দিয়ে দিয়েছে। এই দেখেন আপনি ভিতর অংশটা দেখাই, উপরটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, দেখেন অনেক স্পেস, ঠিক আছে? এবং ডোরের ভিতরে যদি দেখেন, ডোরের পকেটগুলো দেখেন খুবই চমৎকার, অসাধারণ। এবং কি নরমাল ডোর আছে, ডিপো ডোর আছে, মানে ডাবল কিন্তু হচ্ছে, মানে প্রত্যেকটা ডোরগুলোতে কিন্তু হচ্ছে এখানে যেমন আমরা লেয়ার দেওয়া আছে, মানে নরমালে ট্রেগুলো পাইতাম, আর এটাতে হচ্ছে ডিপেও কিন্তু আপনারা ট্রে পেয়ে যাচ্ছেন, মানে আপনার ডিপের ডোরেও পকেট পাচ্ছেন, নরমাল ডোরেও পকেট পাচ্ছেন, ঠিক আছে? ভাই রোজা রেখে উল্টাপাল্টা মাঝে মাঝে বলে ফেলাই, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ দেখা অনেক সময় কথার তালদালে অনেক কিছু উল্টাপাল্টা হয়ে যায়। প্রত্যেকটা ফ্রিজে ডোরের ভিতরে পকেট পাবেন, দেখেন আপনার ডোরের ভিতরে আপনি দেখেন পকেট দেওয়া আছে, এখানে পাচ্ছেন দুইটা, আর নিচে হচ্ছে একটা, দুইটা ডিমের হচ্ছে দুইটা, তিনটা পাচ্ছেন, পাঁচটা পাচ্ছেন, ঠিক আছে? পাঁচটা, হ্যাঁ পাঁচটা পেয়ে যাচ্ছেন। এমনকি দেখেন ডোর আছে, এমনকি আপনি এই জায়গায় কিন্তু তাকগুলো দেওয়া আছে, অনেক কিছু রাখতে পারেন, চাইলে তাকগুলো ছোট বড় করা যায়। আর এটা কিন্তু অনেক স্পেস, অনেক বড়, ঠিক আছে? অনেক স্পেস বড়, খুবই চমৎকার ফ্রিজটা। কোম্পানি মার্কেট প্রাইস 46,100 টাকা, 46,100 টাকা মার্কেট প্রাইসে দেখেন দেওয়া আছে 46,100 টাকা, হ্যাঁ, যেটা মডেল হচ্ছে 305 লিটার প্লাস হচ্ছে এটা 324 লিটার, গ্লুজ ভলিউম, নেট ভলিউম 305 লিটার, ঠিক আছে? খুবই চমৎকার। মাসে বিল উঠবে কত ভাই এখানে? এটা সর্বোচ্চ 100 টাকা ভাই, দেখেন 110 টাকা। এত বড় একটা ফ্রিজ, যেখানে আপনার মাসে বিল হবে মাত্র 100 টাকা। হ্যাঁ, চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস হলে কি আপনি 46,100 টাকা আমাদের কাছে নিতে পারেন মাত্র 36,900 টাকা, 36,900 টাকা, 36,900 টাকা চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে পাস করতে পারবেন। এরপর যদি এই সেম ফ্রিজটা অন্য কালার চাচ্ছেন, যে ভাই আমার এই সেম ফ্রিজটা এই অন্য কালার চাই, তাদের জন্য যে আরেকটা কালার আছে ব্ল্যাক এন্ড ডালিয়া। আমার আসার পর থেকে আমার নজরে লাগছে যে এত সুন্দর একটা ফ্রিজ হয় নাকি। হ্যাঁ, খুবই চমৎকার লুক, খুবই চমৎকার কালার, এই ফ্রিজটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছে নিতে পারবেন। অসাধারণ ফ্রিজটা, এটা কিন্তু আপনার মডেল 305, গ্লুজ ভলিউম 324 লিটার, ঠিক আছে?
এটা কিন্তু ডিজাইন দেখেন ব্ল্যাকের ভিতরে ডালিয়া ফুলটা খুবই অসাধারণ, ভিতর অংশটি দেখাই দেখেন। আচ্ছা, এই দেখেন ভিতরে অনেক গভীর জায়গা দেখছেন, উপরে ডিপ অংশ নিচে নরমাল অংশ, এমনকি এটা ডোরের পকেটও কিন্তু আপনি দেখেন ডিপের ডোরের পকেট আছে, নরমাল ডোরের পকেট দেওয়া আছে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 46,100 টাকা, আপনি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 36,900 টাকা। 46,100 টাকা। সেম ফ্রিজ কিন্তু হচ্ছে যে এখানেও আছে, জাস্ট হচ্ছে খাওয়ার চেয়ে 46,100 টাকা, এটাও 46,100 টাকা, জাস্ট প্রাইস হচ্ছে আপনার পড়ে যাচ্ছে 36,900 টাকা। ওকে, এরপর চলে দেখেন আরেকটা 252 ভিতরে 252 জিডি মডেলের ভিতরে, এটা কিন্তু ডিজিটাল আপনার সিস্টেম আছে, ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, মানে ডিজিটাল ডিসপ্লে সেলসিয়াসটা দেখা যাবে। হ্যাঁ, আপনি এই জায়গাতে কন্ট্রোল করতে পারবেন, এমনকি আপনার ডিপে কত তাপমাত্রা আছে, তো আপনার নরমালে কত তাপমাত্রা আছে, যেটা কত ডিগ্রি সেলসিয়াস চলতেছে এটা দেখতে পারবেন এই জায়গায়, ঠিক আছে। খুবই সবকিছু আমরা কন্ট্রোল করতে পারবেন। এটা তো খুবই স্মার্ট একটা ফিচার, খুবই স্মার্ট একটা ফিচার, এবং এটা লুকটা দেখেন খুবই চমৎকার। এক কালারের ভিতরে ব্ল্যাকের মানে ব্লুর ভিতরে একটা ব্ল্যাক এবং ব্ল্যাকের একটা গ্রেডিয়েন্ট আছে, খুবই চমৎকার। এবং এটা নেট ভলিউম কিন্তু আপনার 252 আর গ্লুজ ভলিউম 260, ঠিক আছে। এটা ভিতর অংশটি দেখাই দেখেন, উপরের লেগে নরমাল, নিচের ডিপ। নরমাল ঠিক টপে হচ্ছে লাইট দেওয়া আছে এবং কন্ট্রোল করতে পারবেন টেম্পারেচার, এমনকি চাইলে এটা কিন্তু আপনি বাইরের তো কন্ট্রোল করতে পারবেন, ভিতর তো কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। এবং এই যে এটা যে এইগুলা ট্রেগুলা, ঠিক আছে, আপনি চাইলে বড় ছোট করে নিতে পারবেন, ঠিক আছে। এবং এটা কিন্তু ভেজিটেবল বক্সটা খুবই চমৎকার অসাধারণ, এমনকি নিচে কিন্তু ডিপ অংশ দেখেন আপনার 4টা বক্স ট্রে আছে, মানে ডয়ার আছে 4টা। আপনি চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা মানে যে যেভাবে ইউজ করুক না কেন করতে পারবেন, জি। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 42,500 টাকা, 42,500 টাকা, আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,000 টাকা। আচ্ছা, 34,000 টাকা, মডেল হচ্ছে 252L, 34,000 টাকা, যেটার মূল প্রাইস ছিল হচ্ছে 42,500 টাকা, ডিজিটাল ডিসপ্লে, জি, ঠিক আছে। এরপর চলে যায় 240 জিডি মডেল। অলরেডি আমরা কিন্তু এই গ্রাফিক্স আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু আপনারা দেখছেন একটু আগে, একটু বড় সাইজেরটা, এটা হচ্ছে 240L, তাই তো? জি, খুবই চমৎকার। এটা কিন্তু পদ্ম ফুল, খুবই অসাধারণ, 240 এর ভিতরে অসাধারণ একটা ফিচার। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে, আর 600 গ্যাস, 5 স্টার এনার্জি রেটিং, এবং 5 স্টার এনার্জি সেভিং, ঠিক আছে। এবং এটা কিন্তু প্রত্যেকটা ফ্রিজে 100% কপার কন্ডেন্সার এবং ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, ঠিক আছে। এটা ভিতর অংশটা দেখাই দেখেন, আপনার উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, পুরো 50-50, অনেক জায়গা দেখেন, অনেক গভীর জায়গা, ঠিক আছে, অনেক স্পেস। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই 39,400 টাকা, ভাই 39,400 টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,500 টাকা। 31,500 টাকা, 31,500 টাকা চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এবার দেখেন আপনার এটা কিন্তু আপনার মিরর ভিতরে খুবই আরো একটা মিরর ভিতরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই অসাধারণ একটা ফিচার, খুবই চমৎকার এই ফ্রিজটা। কালারটা কিন্তু খুবই চমৎকার, মানে মিরর ভিতরে আপনার এটা কিন্তু আপনার দেখছে পার্পল কালারের ফুলটা, পার্পল কালার, খুবই চমৎকার। এটা ভিতর অংশটা দেখাই, এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, এই যে নরমাল এবং হচ্ছে ডিপ। ওকে, খুবই চমৎকার ফ্রিজটা। তো এই ফ্রিজটা এটা আপনার কোম্পানি, এটা 240 মিরর মডেল, ঠিক আছে, 240 মিরর। হ্যাঁ, এটা গ্লুজ ভলিউম 248 লিটার, দেখেন 248 লিটার। এটা কোম্পানি মার্কেট প্রাইস 40,400 টাকা। পাওয়ার হচ্ছে 95 ওয়াট ম্যাক্স, যেখানে আপনাদের সর্বোচ্চ বিল আসবে হচ্ছে 100 থেকে 110 টাকা। হ্যাঁ, তো এটা কোম্পানি মার্কেট 40,400 টাকা, ডিসকাউন্ট রাখতেছি 32,320 টাকা। 32,320 টাকা, চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 40,400 টাকা, এটা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া? 200, এবার দেখাবো 217 মিরর, ঠিক আছে। এটা কিন্তু অসাধারণ, দেখেন মিররের ভিতরে জবা ফুলটা খুবই চমৎকার লাগতেছে, আর এটা কিন্তু অনেকের জবা ফুলের ভিতরে খুবই একটা মানে চমৎকার আকর্ষণ থাকে, জি জি, চমৎকার। আর এই ফিচার কিন্তু ব্যাপক একটা চাহিদা মার্কেটে। আর এটা 217 এর ভিতরে আপনারা দেখেন, আপনার উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, এমনকি এটা ডিপের ডোরেও পকেট আছে, নরমাল ডোরেও কিন্তু পকেট দেওয়া আছে, খুবই চমৎকার। এমনকি এটা যে ভেজিটেবল বক্সের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ফিচার দেওয়া আছে, দেন আপনার এটা যে ফ্রুটসের ছবিগুলো দেওয়া আছে, আপনার হ্যাঁ একটা গ্রাফিক্স দেওয়া আছে, খুবই অসাধারণ। এবং এটা দেখেন আপনার খুবই চমৎকার 50 টাকা ফ্রিজ, এটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা। ভাই অনেকে আছে না যে একটু মধ্যবিত্ত ফ্যামিলি, যে আমার একটু মিডিয়াম সাইজের ফ্রিজ দরকার, তারা কিন্তু এটা চুজ করতে পারে। 38,400 টাকা ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস ছিল 38,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়েছি মাত্র 30,720 টাকা। 30,720 টাকা, যেটা চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপর চলে যায় দেখেন, এটা 280 এর ভিতরে জিডি একটা মডেল, 280 এর ভিতরে যারা পাশ ফ্রিজ আছেন, যে আমার চওড়া বেশি দরকার, পাশে জায়গা বেশি লাগবে, তাদের জন্য অসাধারণটা ফ্রিজ থাকবে। এবং এটা যে গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, আর লুকটা, সাইডের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, অসাধারণ। এটা ভিতর অংশটা দেখাই, দেখেন সাইডে একটা বেজেল দেওয়া আছে, দেখেন এটা ভিতর অংশ দেখাই, উপরটা ভাই অনেক বড়, কিন্তু ভাই উপরটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। হ্যাঁ, আর এটা ডিপে দেখেন আপনার ডিপের ডোরে কিন্তু পকেট দেওয়া আছে, নরমাল ডোরে কিন্তু পকেট আছে, অনেক স্পেস জায়গা আছে, ঠিক আছে। তো এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 43,500 টাকা। হ্যাঁ, 43,500 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 34,800 টাকা। 34,800 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এরপর চলে আরেকটা ফ্রিজ দেখেন, খুবই চমৎকার অসাধারণ, এটা ব্লুর ভিতরে খুবই অসাধারণ একটা ফ্রিজ, এটা 200 লিটার, ঠিক আছে, 200 লিটার, 200 এর ভিতরে খুবই চমৎকার একটা লুক দেয়। আমি একটু দেখাই আপনার, এটা নেট ভলিউম 200 আর গ্লুজ ভলিউম 206,
এটা উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। দেখেন অনেক এটা হচ্ছে স্পেস, অনেক deep এবং অনেক হচ্ছে স্পেস, normal, okay? অনেক স্পেস, অনেক জায়গা কিন্তু এটা। হ্যাঁ ভাই, আচ্ছা। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা ভাই। 36,900 টাকা। 900 টাকা। এটা ডিপ দেন আপনার নরমাল ডোরে কিন্তু পকেট দেওয়া আছে, ভেজিটেবল নিচে ভেজিটেবল বক্স আছে। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আইস ট্রে, ডিম ট্রে এবং খুচুনি আপনার লকের সাথে দুইটা চাবি পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে। তো 36,900 টাকা কোম্পানি মার্কেট প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি একদম হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে 29,500 টাকায় চমৎকার ফ্রিজটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। 29,500 টাকা হচ্ছে এটা, রাইট? ওকে ওকে। এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা 180 বিতে যারা জিডি নিতে যাচ্ছেন, এই ফ্রিজটা এর আগেও আমরা একবার দেখাইছি, আরেকবার দেখাচ্ছি। দেখেন 180 বিতে জিডি, খুবই চমৎকার গ্রাফিক্সটা আমরা দেখছি এর আগে। হ্যাঁ, যারা ছোটখাটো একটা ফ্যামিলি, যারা দেখছে এই ফ্রিজটা কিন্তু আপনি নিতে পারেন, যারা মানে 3 থেকে 4 জন 5 জন লোক, তারা কিন্তু এই ফ্রিজটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। দেখেন অনেক স্পেস দেওয়া আছে, ডিপে কিন্তু অনেক জায়গা আছে, নরমাল কিন্তু অনেক জায়গা আছে, ঠিক আছে? নরমাল ডোরে কিন্তু পকেট দেওয়া আছে, খুবই অসাধারণ। তো এই ফ্রিজটা আপনি আমাদের কাছে রিজনেবল প্রাইস নিতে পারবেন। এটা কোম্পানি মার্কেট প্রাইস 35,600 টাকা। হ্যাঁ, 35,600 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 28,500 টাকা। মাত্র 28,500 টাকা। আর প্রত্যেকটা ফ্রিজে আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন। আর আমাদের শোরুমটা একদম ট্রাস্টেড, এটা সব ভীষণ একটা অফিসিয়াল শোরুম। তো আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড়, মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে অথবা হারুনমোলা ফ্লাইওভার ঠিক উল্টা পাশে, অথবা 16 বিঘা খেলা মাঠের ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। আর যারা অবশ্যই চিনতে ভুল করবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ফোন দিতে পারবেন। ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। অনেকে আছেন যে আপনি 11 নম্বর আসতে পারেন, 11 নম্বর এসে নামতে পারবেন, অথবা কালসি মোড়ে এসে নামতে পারবেন। কালসি মোড়ে নেমে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। একদম কালসি বাসিটার কাছে কিন্তু আমার সবটি একদম মেইন রোডে আমাদের সবটি, ঠিক আছে? আমাদের শোরুমটা একদম মেইন রোডে, ঠিক আছে? আর যারা অর্ডার করতে চান, তারা তো স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করতে পারবেন, অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে প্রোডাক্টগুলো কুরিয়ার করে নিতে পারবেন, ঠিক আছে? আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।